নমস্কার বন্ধুগণ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপাস ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব ভালো, আর আমিও আছি খুব ভালো। আজকে একটু বেশি ন্যাকামো করছি, বলো একটু সাজুগুজু করেছি তো সেই জন্য। তো আজকের ভিডিওটা না খুব হাসি পাবে তোমাদের দেখে, তো একটুও স্কিপ করবে না। তার আগে বলে নি, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, আমার পাশে থেকো। তো একদিন স্নিচিং চ্যালেঞ্জ ভিডিওটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 থ্যাংক ইউ। তো ওখানে কোনো এক দাদাভাই না দিদিভাই জানি না, অনেকেই মানে 2-3টে কমেন্ট পেয়েছিলাম যে পিগি নোজ চ্যালেঞ্জ করার জন্য। তো আমি আজ সেটাই করব, তার সঙ্গে স্নিচিং চ্যালেঞ্জও থাকবে, কারণ ওখানে অনেকেই বলেছিল পার্ট 2 আনার জন্য। তো এটা আমি পার্ট 2 আলাদা করে করছি না, আমি পিগি চ্যালেঞ্জ আর পিগি নোজ চ্যালেঞ্জ আর স্নিচিং চ্যালেঞ্জ দুটো একসাথে করব। আমার নিজেরই হাসি পাচ্ছে। তো দেখো, লাইফে তো এন্টারটেনমেন্টের দরকার আছে, তো আমি না হয় একটু আজকে তোমাদের এই ভিডিওটাতে এন্টারটেনমেন্ট হবো, মানে মুখটা শুয়োরের মতো করবো, মানে শুয়োরের নাকটা যেমন এরকম করে নাকের ভিতরগুলো দেখা যায় না, সেটাই তোমাদেরকে দেখাবো। আমার নিজেরই হাসি পাচ্ছে, জানি না কি হবে। তো চলো লেটস গেট স্টার্ট। তো চলো শুরু করি। হ্যাঁ, দাঁড়াও, ও একটা দেখা যাচ্ছে না, দাঁড়াও। অন্ধকারই দেখতে পাবে, কারণ আমি লাইট জ্বেলে ভিডিও করছি। রাত্রেবেলা তো নাকের ভিতরে ওই লাইটের আলো তো ঢুকবে না, বলো, সব অন্ধকারই দেখবে। কিন্তু তোমরা যেহেতু বলেছো চ্যালেঞ্জটা করতে, তাই আমি করছি। লাগছে না শুয়োরের মতো মুখটা? তো যাই হোক, একটু করলাম পিগি নোজ। এরপর আমি স্নিচিং চ্যালেঞ্জটা কী দিয়ে করবো বলো তো? ট্যাটানা, সেফটি পিন দিয়ে। আমি লঙ্কা গুঁড়ির ভয়ে আজও লঙ্কা গুঁড়ি দিয়ে করতে পারলাম না, আর এমনিও আমার মশলার গন্ধে খুব একটা হাঁচি হয় না, বিশ্বাস করো। তো দেখি এটা দিয়ে হয় কিনা। আসছে না? একটাও হাঁচি আসছে না। হয়েছে, একটা হয়েছে, আমি আমার কথা তো রেখেছি। আবার একটা চেষ্টা করছি। দুটো হয়েছে। নাক দিয়ে কিন্তু কিছু বেরোয়নি। তোমরা নোজ ব্লোয়িং দেখবো করছো কেন গো? এই নাকের ইয়ে দেখতে ভাল লাগবে? আমার তো দেখাতেই কেমন ঘেন্না লাগছে। বাবা বাবা, ভালোই হচ্ছে কিন্তু। হয়েছে। পিগি নোজ।
সর্দিগুলো মনে হচ্ছে সব ঝরে যাবে, কিন্তু নাক দিয়ে কিছু বেরোচ্ছে না, এখন মুখ দিয়ে বেরিয়ে গেল, থুতু বেরিয়ে যাচ্ছে। পাশে আমার ছেলে ঘুমাচ্ছে, না উঠে পড়ে, এ ভগবান উঠিও না। না একদম সোনার মতো লাগলো মুখটা। না গো, আর আসছে না। আর করবো না, ঠান্ডা লেগে যাবে, রেখে দিলুম। তা বলবে তোমাদের, মানে তোমরা বলবে যে কিরকম হলো হলো হলো, তাহলে আমি আবার পার্ট 3 নিয়ে আসবো। আর একটা মজাদার ভিডিও করবো নাক নিয়ে তোমরা আমার নাক নিয়ে খুব পড়েছো, তো নাক দিয়ে আমি দেখি কিছু করা যায় কিনা। তো আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ, না করলে কিন্তু আমি খুব রাগ করবো। এত গরমের মধ্যে এত এই জামদানি শাড়ি পরে বসে আছি কি খেলা করতে, তোমাদের যাতে ভালো লাগে সেই জন্য পরেছি, বুঝলে তো। আমি শাড়ি এমনিই খুব কম পরি, আমাকে কি দেখেছো শাড়ি পরে? খুব কম দেখেছো, ওই পুজোতে এতে যা পরেছি। তো আর বেশি বড় তো করবো না ভিডিওটা, তাহলে আবার বোরিং হয়ে যাবে, আবার নষ্ট করে দিন। কিছু দেখতে পেলে? কিছু নেই, ও কালো কালো, শুধু লাইটের মানে নাকের ছটাটাই আসছে কালো। দিনের বেলা একদিন করার চেষ্টা করবো, বুঝলে তো, দেখবো দেখা যায় কিনা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বেশি হাঁচি দিলে তোমরা আবার না উড়ে যেও, দেখো আমার হাঁচির জোর আছে কিন্তু। তো ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার সাথে একটু প্লিজ থেকো। আর প্রথমেও বলেছি, এখনও বলেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার সাথে যুক্ত আছে তাদেরকে অনেক থ্যাংক ইউ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।